এবং আউটসাইড থেকে কিছু শব্দ আসছে। যদি অডিওতে প্রবলেম হয় অডিও ফ্রিকোয়েন্সিটা বাড়িয়ে নেবেন। 2007 ইনস্টলিংয়ের কাজ চলছে। আমরা এই ফাঁকে একটা কাজ করতে পারি, হচ্ছে না কাজটা। ইনস্টলিং হোক, এরপরে দেখছি আনজিপ হচ্ছে ফাইলটা। ফাইলটা আনজিপ হলো আমাদের। দেন স্ট্যান্ড অ্যালোন ইনস্টলেশন, ইনস্টল, ওকে। ইনস্টলিং প্রসেস হচ্ছে। দেন নেক্সট, আই অ্যাকসেপ্ট, নেক্সট। এখন আসেন সিএল কি। সবারই মনে কোশ্চেন দেখতে পারি যে সিএল কিটা কই পাবো। তখন আমরা জিপ ফাইলে রিডমি টেক্সট এটা লেখা দেখতেছেন, জিপ ফাইলের মধ্যে রিডমি টেক্সট ওপেন করলাম। এখানে লেখা আছে ইনস্টলিং দ্য অ্যাপ্লিকেশন ইউজিং দ্য ফলোইং সিরিয়াল, অর্থাৎ আমার সবগুলো সিরিয়াল নাম্বার কি 1 দেওয়া আছে। এটা আমি ওপেন করলাম, 1 সিরিয়াল নাম্বার। নেক্সট, তো আমি সিরিয়ালের নোটপ্যাডটা কেটে দিলাম। এখানে আমার ফার্স্ট নেম লাস্ট নেম দেওয়া আছে। অর্গানাইজেশন আপনি এটা যে কোনো একটা দিতে পারেন, দিলাম। ডিলার মনে করেন যে কোনো একটা দিলেন। ডিলার ফোন নাম্বার, আমার ফোন নাম্বারটা দিলাম। এক্ষেত্রে আপনি আপনার ফোন নাম্বারটা ইউজ করতে পারেন। দেন নেক্সট, টাইপিক্যাল দেওয়া আছে, টাইপিক্যাল লিখে এটা চেঞ্জ করার প্রয়োজন নেই। দেন নেক্সট, দেন নেক্সট, দেন নেক্সট। আবার এখানে কিছু চেঞ্জ করার প্রয়োজন নেই। নেক্সট দিলাম, নেক্সট হয়ে যাচ্ছে। ইনস্টলিং প্রসেসের কাজ চলছে। ইনস্টলিং হচ্ছে ফাইলটা। ইনস্টলিং হচ্ছে ফাইলটা। দেন ইনস্টলেশন শেষ পর্যায়ে আসছে। ইনস্টলিং এখন কমপ্লিট। দেন আমরা ফিনিশ ক্লিক করলাম, ফিনিশ। এটা 2007 রিডমি, এটা আমরা কেটে দিলাম। দেন এখান থেকে আমরা ক্লিক ফাইলটা এক্সট্রা টুএসপি এক্সট্রা করে নিব। ক্লিক ফাইলটা, ওকে। ওকে, আমরা ক্লিক ফাইলটা এক্সট্রা করে নিলাম। তাহলে আমার ক্লিক ফাইলটা করে আসলো, এখানে ক্লিক ফাইলটা আসলো 2007 ক্লিক। আমরা তিনটা ক্লিক ফাইল সিলেক্ট করলাম, কপি। দেন আমি সি ড্রাইভ, অটোবে 2007 প্রোগ্রাম ফাইল x86, অটোবে 2007। দেন আমি এই ফাইলটা তিনটা ক্লিক ফাইল এখানে পেস্ট করলাম, রিপ্লেস। দেন ডোন্ট শো অ্যান্ড কন্টিনিউ হয়ে গেল।
দেন আমরা ফাইলটা কেটে দিলাম। দেন আমরা এখান থেকে অটোক্যাড 2007 রান করলাম। পুরো 2007 রান হচ্ছে। এখানে অটোক্যাড ক্লাসিক, যেহেতু আমরা 2D কাজ করবো সেহেতু ক্লাসিক ডোন্ট শো মি দিস অ্যাগেন অপশনটাতে আমরা টিক দিব। দেন ওকে। এখানে আপনি নোট ডোন্ট শো দ্য দিস মেসেজ অ্যাগেন এটা দেওয়ার প্রয়োজন, তারপরে নোট দিয়ে দিবেন। আবার এটা আসবে, এক্ষেত্রে আমরা নো দিয়ে দিলে আর পরে সমস্যা করবেন না দেখতেছে। ওকে, ফাইনালি 2007 ইনস্টলেশন কমপ্লিট। পরবর্তী টিউটোরিয়ালে আমি দেখাবো কিভাবে আমার পেজ সেট আপ করতে হয়, বা কোন জিনিসগুলোকে টুলস বা কোন টুলবারটা কী কাজে ব্যবহার হয়, ওই জিনিসটা নিয়ে আমি পরবর্তী টিউটোরিয়ালে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক শেয়ার করবেন। থ্যাংক ইউ।